রামের সংকট দেখি করে আহাকার চলিল শ্রাবস্তী পথে যেথা ভগবান যেত বন বিহারেতে করে অবস্থান উপনীত হয় তিনি উচিত সময়ে সুপ্রবাসার যত দুঃখ কহে সবে নয় ওহে প্রভু ভগবান সংসারের সার এত দুঃখ সুপ্রবাসা কেন ভোগে আর যখন শুনিল বুদ্ধ শুনিল লোচন উথলে করুণা সিন্ধু তাহার তখন করে আশীর্বাদ দত্ত প্রভু মহামুনি সুখী হোক সুপ্রবাসা রানী অচিরে হোক তাহার নিরোগ সন্তান সর্বগুণে গুণান্বিত মহাধনবান এই কথা বলা মাত্র প্রভু তথাগত প্রাণীর প্রসব বেতা হল হিত নিরোগ সন্তান এক ভূমিষ্ঠ হইল সোনার বরণ কান্তি দেখে চমকিলাম জয় জয় ধ্বনি ওঠে রাজয়ন্ত পুরে লিচ্ছবীরা বাসে আজি আনন্দের নিরে পুত্র মুখ দেখে রানী প্রফুল্ল হইল বুদ্ধির শিশয়া জানিতে পারিল অহবোধ অহধর্ম সঙ্গতির তাহার প্রভাবে হল দুঃখ প্রম সমান অপ্রমেয় বুদ্ধ গুণ চিত্তারয়তি তথাদ্বধর্ম গুণ যাহা শ্রীবোধবাসিত এহেন রত্ন ধয়ে যে করে শরণ তাহার বিপাক ফল না যায় বর্ণন মহারে কুমার যবে পথাগত হল শ্রীবুদ্ধের আশীর্বাদ রানীকে বলিলাম যাও তুমি পুনরায় যেতা ভগবানে সুপ্রবাসা ইচ্ছা করে তব দর্শনে এরূপে শাবক করি নিমন্ত্রণ শীঘ্র চলে
এসো তুমি ওহে প্রাণ ধন বুদ্ধের অসীম শক্তি করি দর্শন বিস্মিত হইল রাজা লিচ্ছভিনন্দন পুনরায় চলে গেল শ্রাবস্তি নগরে উপনীত হল ধরা বুদ্ধের গোচরে প্রণমিয়া পাদ পদ্মে করে নিবেদন সুপ্রভাষা ইচ্ছা করে তব দর্শন সশ্রাবক যেতে হবে ওহে ভগবান দয়া কর দয়াময় করুণা নিদান নবজাত শিশুর নামকরণ ও প্রপঞ্চ বৈশালী নগর আজি কি আনন্দময় আসিবেন সাক্ষ্য সিংহ করুণা হৃদয় যুবক যুবতী বুদ্ধ পুর শিশু যথা আনন্দ করলে গায় বুদ্ধ গুণ গীত দ্বারে দ্বারে প্রতিষ্ঠিত মঙ্গল কলসী পথের উভয় পাশে সুবেদি ফরাসে স্থানে স্থানে প্রতিষ্ঠিত মণ্ডপ সুন্দর নতক নতকিতা হে গাহে নিরন্তর এমময় পাত্র পূর্ণ বাড়ি স্থানে স্থানে আনন্দ রহে পান তৃষ্ণা তোর জনে খাদ্য ভুজ লেজ্জ পেয় না যায় বর্ণনা যে বাজত খেতে পারে নাহে করে মানা উৎসবে মাথিয়া উঠে বৈশালী নগরী অপরূপ শোভাধার যিনি স্বর্গপুরে সুপ্রভাষা বাসে আজি আনন্দ সাগরে সোনার তুলভত পুত্র লয়ে ক্রোড়ে লিচ্ছভীর মহারাজা মহালি কুমার পুত্র মুখ দেখে আজি আনন্দ অপার অতিথি কাঙ্গালে দান দেয় বীরত ধন্যবাদ দেয় লোকে কত শত শত ইষ্টমিত্র জ্ঞাতি জ্ঞান হয় সমবেত দেখিলে শিশুর মুখ সুবর্ণের মথ নির্বাপিত হল আজি মানসয়ন সকলের প্রাণ যেন সুশীতল এই হেতু
নাম রাখে শিবলি কুমার যাহার চরিত কথা জগতে প্রচার নবজাত শিশু আজি পাবে মনে মনে মহাপ্রভু শ্রীবুদ্ধের শুভ আগমনে আমার সৌভাগ্য বুঝি হইল উদয় সাধনার দনয়াজে লবিব নিশ্চয় বুদ্ধয়াগমন পথে গণ গণ ছায় কখনয়া শিবে বুদ্ধ প্রভু নর রায় হেন কালে কোলাহল উঠিল নগরে সশাবক ভগবান আসে ধীরে ধীরে উঠিল মঙ্গল ধ্বনি বৈশালী বেপিয়া কেহ নাচে কেহ গায় করো থালি দিয়া বৈশালীর ঘরে আজি নাই নর নারী বুদ্ধ ধর শনি সবে এলয়াগো সারে অসংখ্য জনতা শ্রুত মাঝে ভগবান ধীরে ধীরে রাজবাড়ি অভিমুখে যান প্রক্ষাপ্ত আসনে বুদ্ধ উপবিষ্ট হল ক্রমে বিক সঙ্গযত আসনে বসিল তারপরে মহারাজা লিচ্ছবি নন্দন সপুত্ররা নিখিল করে আগমন পঞ্চাঙ্গ লোঠায় ভোগে করি পুনিপাত সখা ধরে বলে দোহে হয়ে সুর হাত তোমার অনন্ত গুণ ওহে মহামুনি পবিত্র হইল আজি মম রাজধানী তব আশীর্বাদে প্রভু শিবরে কুমার তাহার জননী সহ পেয়েছে উদ্ধার বহুবিধ স্তুতি করি মহালি কুমার বুদ্ধে নিবেদন করে পগার কাধ্য জলে জপেয় বহু উপচারে সসংঘ করে ন পূজা বুদ্ধ প্রভু শিব ধীরে যখন হার কীর্ত হল সমাপন পুনঃ শিশু শহরানি করে আগমন সশাবক ভগবানে বন্দনা করিয়া এক প্রান্তে বসে রানী
ভক্তি যুদ্ধ হইয়া ভগবান জিজ্ঞাসে নয় হে সুপ্রবাসা এই রূপ পুত্র তুমি কর কি আশা ইহা শুনে সুপ্রবাসা বলিল তখন আর 10 পুত্র চাই পাইলে মন শুনিয়ারা নিরকতা বাবে ভগবান অবিদ্যায়া ধারে রাখা অমাবের জ্ঞান এত দুঃখ পাই তবু আশা নাহি ছাড়ে ইহাতে কি আর সহ্য আছে সংসারে অসারেতে সার জ্ঞান সারেতে অসার অমধুতে মধু জ্ঞান দাদা ও বিদ্যার সুখের মুখ সফরে দুঃখ সদায় আসে আশার ছলনেরা পরে সে পাশে অতঃপর সুপ্রবাসা কলিয় দহিতা বন্দনা করিতে গেল সারি পুত্র যথা মাতা পুত্রে বতে পরে বন্দে স্তবীরে জিজ্ঞাসিল সারি পুত্র শিবলি কুমারে শুন শুন রাজসূত শিবলি কুমার গর্বের যাতনা মনে আছে কি তোমার 7 বৎসর ছিলে তুমি গর্ব কারাগারে কেমনে সহিলে দুঃখ বল আমারে কুমার বলিল প্রভু কি বলিব আর অসহ্যয় অনন্ত দুঃখ গর্ব কারাগার লহ কুম্বে নরকেতে যত দুঃখ তদপেক্ষা মাতৃগর্ভে কম কিছু নয় তারপর বলিলেন ধর্ম সেনাপতি সজ্ঞানে বুঝেছ তুমি জন্ম দুঃখ অথে নিরোধ নির্বাণ বিনা সুখ নাহি আর প্রবুদ্ধ গ্রহণে ইচ্ছা আছে কি তোমার সত্য প্রভু প্রবজ্জা ওই করিব গ্রহণ ইহা ছাড়া দুঃখ মুক্তি না দেখি এমন সপ্তম বর্ষীয় শিষ্য পরিপক্ক জ্ঞানে ধর্মালাপ করিতেছে স্থবিরের শনে ইহা শুনি সুপ্রবাসা আনন্দী
প্রভু শিশু কি বলিল স্থবির বলিল ধব শিবলি কুমার আলাপিছে দুঃখ সত্য সঙ্গেতে আমার হয়েছে প্রবল ইচ্ছা প্রপঞ্চ গ্রহণে কেমনে পারিবে তব অনুমতি বিনে এ শুনি সুপ্রভাষা বলে স্থবিরে রে প্রবঞ্চ দিনু প্রভু শিবলে কুমারে অতঃপর ভগবান শ্রী শাক্য নন্দন বৈশালী বিহারে তিনি করে গমন এদিকে সারিপুত্র ধর্ম সেনাপতি শিবলি কুমারে তিনি লয়ে শীঘ্র গতি অষ্টপরিষ্কার সহ করে আগমন যথাদগ ভানভূত প্রতীত প্রাভন প্রথমেতে সারিপুত্র স্থবির প্রধান শিবলি কুমারে দেন আদি কর্মস্থান দিতে তেরা কহে সম্বোধিয়া গর্বের যাতনা তুমি দেখ ভাবিয়া অসহ্য অসীম দুঃখ গর্ব কারাগার অতিবয় শুচিপূর্ণ মলমূত্রাধার সারসূচি পবিত্রতা নাই দেহতে আমার মিথ মান আছে কি ইহাতে রজ্জুতে বুঝঙ্গ সম ভ্রমে জীবগণ অনাথায় আত্মজ্ঞান করে আরোপণ স্থবিরের উপদেশে শিবলি কুমার বুঝিল অনন্ত দুঃখ ভারাবার তৃষ্ণার নির্বাণ বিনা গতি নাহি আর মণ্ডক মুণ্ডন খালে বাবে বারবার চুলের প্রথম গোছা করিতে কথন কেশ কেশ ভাবনাতে শ্রোতাপন্ন চুলের দ্বিতীয় গোছা হইলে কথন তদুপরি মার্গ ফল লোবিল থকন তৃতীয় গোছাতে শিশু অনাগামী হল সর্বক্লেশ সেধনেতে ক্লেশ নারহে
বুঝিলাম শিবরে চরিত কথা সুদা হতে সুদা প্রাণ ঘর সাধুগণ যাবে ভব কোথা যখন সে বলিতে অরহত হল তদবদে ভিক্ষুদের অভাব ঘুচিল বৈশ্বর্য শিবর আদি চতুর পুত্রায় অজস্র করিছে দান দেব নর ছয় রাশি রাশি খাদ্য ভুজ শঙ্কা নাহি দেখিয়া লাগে মনে সভাগার যেদিকে শিবলে তেরা করে নগমন বৃষ্টিধারা সমাধান হয় ভরিষণ শিবলে চরিত কথা অমৃত সমান ভক্তি ভাবে যে শুনে হবে লাভবান বুদ্ধের নিকট শিবলি স্থবিরের পঞ্চশত ভিক্ষু প্রার্থনা একদিন শ্রাবস্তিতে স্থবির শিবলে ভগবান বুদ্ধে বলে হয়ে কৃতাঞ্জলে পুণ্যের পরীক্ষা তরে ওহে ভগবান পঞ্চশত ভিক্ষু আমি চাহি তপস্থান ইহা শুনে মহাপ্রভু বুদ্ধ ভগবান ডাকি পঞ্চশত ভিক্ষু করিল প্রদান পঞ্চশত ভিক্ষু সহস্তবির শিবলি হিমালয় অভিমুখে ক্রমে ঝান চলে বিজন অরণ্য পথ অতি ভয়ঙ্কর হিংস্র প্রাণী পরিপূর্ণ তাকে নিরন্তর অরণ্য নির্বাসী যত দেবদেবীগণ শিবলির আগমনে আনন্দিত হন নানাবিধ খাদ্য ভোজ বহু উপচারে পঞ্চশত ভিক্ষু সহ পূজে শিবলে প্রথমে নিগৃহীত বনে ভিক্ষু সঙ্গ ঘন বটবৃক্ষ মূলে ঘরে আশ্রয় গ্রহণ বিকশী দেবগণ উৎসব করিয়া পূজে তারা ভিক্ষু সঙ্গে সপ্তাহ ধরিয়া তারা পর চলে গেল পর্বত পাণ্ডবে দেখিয়া দে বথাগণ
কিন্নরে কণ্ঠে রোগান সপ্তাহ ধরিয়া তারা করে মহাধান যথায় চিরবর্তী নদী প্রবাহিত সসঙ্গ সে বলে তথা আলয় উপনীত নদীবাসে না গগন অরসিত হইয়া করিল সে বলে পূজা সপ্তাহ ধরিয়া তার পর বর নামে সাগরের তীরে সসঙ্গ সে বলিতের যায় ধীরে ধীরে দেখিয়া সাগরবাসী দেব গোসারি নিতে তাদের সপ্তাহ ধরিয়া তারা নানা উপচারে সসঙ্গ করেন পূজা শিবলিস্থ বীরে অথপর শেষে বলে লয়ে হিমালয় অভিমুখে করে না গমন দেখি হিমালয়বাসী দেবতানিকর অস্পস্পর স্পরাদি গন্ধভর কিন্নর সপ্তাহ ধরিয়া সবে করে মহাদান সংকাতীত কাদ্যবুজ নাহি প্রমাণ জগনয়া সেনতের চন্দন তরি দেতে তথাকার দেবঘন অতি অর শীতে স্থবিরে করে ন পূজা সপ্তাহ ধরিয়া করিল উৎসব সবে মহাধান দিয়া অবশেষে চলি গেল গন্ধমাদনেতে নাগদত্ত দেবরাজ বাসভবনেতে দেখে ফুল কীত হল অমর নিচয় পুত্র শিবলীর পে পরিচয় বাজিল মঙ্গল বাদ্য নাগদত্ত পুরে বিবিধ প্রকারে পূজা করে শিব রে নাগদত্ত দেবরাজ মহারে দেবা সপ্তদিনে সপ্তবেদ করে পিণ্ডদান গীতা পাক দুগ্ধ পাক দধি পাক নবনীত পাক অন্ন এচারি পাখার অজস্র করিত ধান দেখে বিকুগণ নাগধরতে জিজ্ঞাসা করিল সে কারণ নাহি দেখি দেনু বৎস আরো
বিদুগ্ধ করিতে দোহন এত ঘৃত দুগ্ধ ধরি কোথা হতে আসে ওই নোয়া সহ্য মোরা তোমার ভাসে এত শুনি দেবরাজ বলিতে লাগিল পূর্ব জন্মার্জিত ইহা সুকৃতির বল দশ বল কাশ্যপে কিরবাত দিয়া সাদরে করিন পূজা সসদ হইয়া সেই পুণ্য ফলে লবি গুরস প্রধান তাহার প্রভাবে আমি মহারিদ্ধিবান দান কর সাধু জন দানেরা কমতি দানে স্বর্গ মুকলাভ গুছিবে দুর্গতি পঞ্চশত ভিক্ষুসহ হিমালয় হইতে শিবলী স্থবিরের শ্রাবস্তিতে প্রত্যাবর্তন অথপর শ্রী শিবলী ভিক্ষু সঙ্গ সাথে পিরিয়ায়াসেন তিনি পুনঃ শ্রাবস্তিতে কল্পনায় তিতা